ড্রয়িং অ্যান্ড অ্যানিমেটিং চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটি বার্ড অ্যানিমেশন দেখব, অর্থাৎ পাখির উড়ার একটি ফ্রেম বাই ফ্রেম অ্যানিমেশন আমরা দেখব আজকে। তো প্রথমত আমরা একটি পাখি ড্র করব। তো সেটি আমরা পেন টুলের মাধ্যমেও করতে পারি অথবা পেন টুলের মাধ্যমে করতে পারি। তো সাধারণত স্কেচ করার জন্য পেন টুল ব্যবহার করা হয়। তো আমি পেন টুলের মাধ্যমে প্রথমত একটি পাখি ড্র করব, দেন সেটা ফ্রেম বাই ফ্রেম আমরা পাখির সেই অ্যানিমেশন পার্টগুলো তৈরি করব, অর্থাৎ প্রত্যেকটা ব্রেকডাউন ড্র করব। তো চলুন আমরা দেখি কিভাবে একটি পাখি ড্র করতে হয়।
তো আমাদের মোটামুটি পেইন্ট টুলের যে কাজ অর্থাৎ ড্র করা সেটা আমাদের শেষ। এখন আমরা যেটা করব যে পেন্সিল টুলের মাধ্যমে আমরা উক্ত যে পাখিটি রয়েছে সেটার অ্যাকচুয়াল ফর্মটা দেব। অর্থাৎ অ্যানিমেশনে মূলত পেন্সিল টুলের মাধ্যমে ফ্রেশ একটা শেপ দেওয়া হয়, বা সেটা পেন টুলের মাধ্যমেও করা যায়। তো আমরা পেন্সিল টুল ব্যবহার করব এখানে এই কারণে যে খুব দ্রুত গতিতে করতে পারবো আমরা। তো দেখি। তো এখন আমরা উক্ত যে পূর্বে যে পেন টুলের যে ড্র করা প্রত্যেকটা পোর্শন সেটা আমরা এইখানে শো করেছি, এবং এখন আমরা ফ্রেম বাই ফ্রেম সেগুলোকে ঠিক আমাদের পেন্সিল টুলের মাধ্যমে ড্র করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে পূর্বের পেন টুলের মাধ্যমে যে অঙ্কিত ড্র করা বার্ডের প্রত্যেকটা অংশ, তো সেগুলো এখন আমরা পেন্সিল টুলের মাধ্যমে পুনরায় ড্র করব। যদিও এটা অনেক সময় সাপেক্ষ, তথাপি এইভাবে করলে কাজটি অনেক সুন্দর হবে। তো আমরা করি।
তো দেন আমরা কালারগুলো ড্র করব, অর্থাৎ কালার এখানে পেস্ট করব। পাখিটির কালার উপযুক্ত যে কালার সেটা দিব। দেন পাখির ভিতরের বিভিন্ন পাখার বিভিন্ন অংশগুলোতে আমরা পেইন্ট টুলের মাধ্যমে শেপ ড্র করতে পারি। আমরা শেপগুলো ড্র করতেছি। তো এইভাবে ড্র করার পর আকাশের যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডের একটি পোর্শন আমরা ড্র করব। আমরা মেঘের প্রত্যেকটি অংশ ড্র করব। জাস্ট একটা অংশ তৈরি করার পর আমরা একের পর এক কপি করে করতে পারি। দেন সেটা আমরা অ্যানিমেশনে পরিণত করব। এই বিষয়গুলো আপনারা জানেন, পূর্বের অনেকগুলো টিউটোরিয়ালে এগুলো দেখানো হয়েছে যে কিভাবে এই ধরনের অ্যানিমেশন করতে হয়। তো আজকে এ পর্যন্তই। আশা করি এই টিউটোরিয়াল দেখে আপনাদের বার্ডের যে চলার মোশন, অর্থাৎ এই অ্যানিমেশন কীভাবে করতে হয় সেটা ক্লিয়ার হয়েছে। তো দেখা হবে নেক্সট টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।